হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তো আমরা ফাইনালি রুমে এসে গেছি। ওই দেখুন আমাদের রুম। তো এই ভিউটা দেখো কি সুন্দর। চলো তোমাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো চলুন আপনাদের ভিউটা আমি দেখাচ্ছি ঘুরে। হোটেলের সামনে কি সুন্দর পাহাড়, কত সুন্দর সুন্দর ভিউ এমবিয়েন্স আপনাদের দেখাচ্ছি আমি। তো কি সুন্দর সুন্দর প্রকৃতির সব জিনিস। ভিডিওটা দেখুন আপনারা। তো এবার আমি ব্যাক সাইডের ভিউটা দেখাচ্ছি। তো এটা আমাদের হোটেলটা, ঠিক হোটেলের পাশেই কি সুন্দর ভিউ। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। চলো এবার তোমাদের রুম টুর করাবো। তো এইটা আমাদের রিসেপশন রুম। আচ্ছা এবার চলো বেডরুমে যাই। এদিকে এসো। তো এটা আমাদের রুম। এটা হচ্ছে ইন্ট্রো। তো এখানে একটা চেয়ার টেবিল দিয়েছে, মানে এমনি করে বসে কফি বা টাইম স্পেন্ড করব। তো এখান দিয়েও তোমার ভিউ দেখা যাবে, সুন্দর ভিউ। এই পাশেও আছে। আচ্ছা তো এদিকে এসো। তো এটাও একটা জানলা মতন দিয়েছে, এরকম সিস্টেম। সবার ফার্স্টে বেড। তো বেডরুমটা দেখো, বেডটা তো এখানে এদিকে এসো। তো এখানে একটা বড় মিরর রাখা আছে, টিভি, আর এখানে জুতো রাখা যায়। হ্যাঁ, জুতো রাখতে পারবে, এরকম একটা লাগেজগুলো রাখতে পারবে। যাই হোক, টান খুলতে পারছি না। তো এখানে কফি টফি সব জিনিসপত্র আছে। আর এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমটা দেখিয়ে নিই, এসো। এটা হচ্ছে ওয়াশরুম, এদিকে এসো। এটা পর্দা, এটা স্নান, আর এখন পর্দা টেনে দেওয়ার মতো। আর এটা হলো বেসিন। ওয়াশরুমটা মোটামুটি ক্লিনই আছে। তো কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। তো এখন আবার ফ্রেশ হবো, আবার নেক্সট ব্লগে আরো নতুন কিছু নিয়ে আসবো। টাটা। তো হাই গাইস, এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে।
তো এখন খাবো, খেতে যাব এখন, বরুণ আসুক তারপরে লাঞ্চ করতে যাব, ঘুরে ভিউটাও দেখাবো। তো ঠিক আছে, যাচ্ছি, চলো যাওয়া যাক। তো এটা আমাদের লাঞ্চের জায়গা, তো এখানে আমরা লাঞ্চ করতে এসেছি। ভিউটা দেখো শুধু লাঞ্চের, মানে খাবার খেতে খেতে এরকম ভিউ এনজয় করতে হবে। কত সুন্দর ভিউ দেখো, তোমরা দেখতেই পাচ্ছ। তো আপনারা দেখতেই পাচ্ছেন লাঞ্চে আছে রাইস, পনির সবজি, রুটি, চিকেন আর ভেজ ডাল, তো আর দই আছে। তো এখানে আমরা লাঞ্চে বসে গেছি, লাঞ্চের পর তোমাদের সাথে ফিরে আসছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বেরিয়েছি ভিউ দেখতে। খুব সুন্দর একটা ভিউ, তো আপনারা দেখতেই পাচ্ছেন, খাবারটাও হজম হয়ে যাবে। জানি না তোমরা ঠিক করে দেখতে পাচ্ছ, হ্যাঁ হ্যাঁ পাচ্ছ, ভালো দেখতে। পিছনে আমাদের হোটেলটা, ওই আমাদের হোটেল। আমরা এখানে আশপাশে হাঁটছি। এখানে মেন সমস্যা হলো কি, রোদে দাঁড়াতে পারছি না, মানে ছাওয়াতে দাঁড়াতে গেলে আবার ঠান্ডা লাগছে, রোদে গেলে আবার রোদে দাঁড়াতে পারছি না, হয়েছে সমস্যা। কত সুন্দর দেখুন ভিউ, যেখানেই তাকাচ্ছি শুধু পাহাড়ে পাহাড়, প্রকৃতির কি সুন্দর রূপ। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। এখন আমরা বিকেলবেলা যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, জায়গাটার নাম ঠিক মনে পড়ছে না, গিয়ে তোমাদের ভিডিও করে দেখাবো। ওকে, তো টাটা, বাই। এখন আমরা মল রোডে যাচ্ছি। মল রোড মার্কেটে কিছু শপ আছে জামা কাপড়ের, সেগুলো আপনাদের ঘুরে দেখাবো আমি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর হোটেল, কি সুন্দর সুন্দর হোটেল দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ড্রেস, চুড়িদার, শাল, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইনার। তো কি সুন্দর রাস্তাটা, কি সুন্দর লাগছে দেখুন। এখানে টুপি, সোয়েটার, রাফিউজ, চটি এরকম পাবে আপনারা। তো এখানেও শাড়ি, শর্টস, কুর্তি, শাল এগুলো পেয়ে যাবেন। কিছু কিছু দোকানে খুব কস্টলি জিনিস, বার্গেনিং করা যাবে না। এটা হচ্ছে ব্যাগের দোকান, পার্স, ব্যাগ এইসব আপনারা পারচেস করতে পারেন। তো এখানে খুব সুন্দর সুন্দর লং ড্রেস আছে, এখানে জ্যাকেট সব আছে, শাল সব 250 করে শাল। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এখানে টুপি, শাল, শর্টস এসবই আছে। কিছু কিছু দোকানের জিনিসপত্র খুব কস্টলি, তো সেখানে বার্গেনিং করা যাবে না। লেডিস জ্যাকেটগুলো খুব সুন্দর সুন্দর লাগছিল, এগুলো খুব সুন্দর সোয়েটার। রাফিউজ চটিগুলোর দাম বলছিল 450 এরকম দাম বলছিল। তো এগুলো ছেলেদের শর্ট, তারপরে তোমার জ্যাকেট এগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন কত কিছু বসেছে, সোয়েটার,
টুপি, রাফিউজ চটি, শু সব কিছুই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কিছু কিছু দোকানে বার্গেনিং করা যাবে না, এক রেট নেবে সব দোকানেই। এখানে কিছু টুকটাক হাতের জিনিসপত্র বিক্রি হচ্ছিল, তো ঘর সাজানোর মতনই টুকটাক কিছু। এখানেও শর্ট আছে, শর্টস, বাচ্চাদের অনেক সোয়েটার। তো এটা হচ্ছে রুম ডেকোরেশন, এগুলো রুমের ডেকোরেশনের জিনিসপত্র। তো এখানে সব শাল, কুর্তি এগুলোই পাওয়া যায় বেশিরভাগ। ছেলেদের জ্যাকেটস এগুলোই পাবে। খুব সুন্দর সুন্দর এখানে সোয়েটার, তারপরে খুব সুন্দর সুন্দর জ্যাকেট। তারপরে এখানে এই শাড়িগুলোর দাম কস্টলি হলেও খুব সুন্দর ডিজাইনার শাড়ি, 15,000-এর মধ্যে চলে আসবে শাড়িগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন চুড়িদারের পিস দোকান। এইসব দোকানে বার্গেনিং করা যাবে না, কারণ খুব কস্টলি। তো আপনারা দেখতেই পাচ্ছেন শুট কত সুন্দর সুন্দর, রাফিউজ চটি। তো আমার সাথে সাথে আপনারা ভিডিওটাকে এনজয় করো, ভিডিওটা দেখো সুন্দর করে। আর এখানে কিছু ফরেনাররা তোমার খেলা দেখাচ্ছে, আমার তো খুব হাসি লাগছে, সেজন্য আমি এটা ভিডিও করেছি। কি সুন্দর করছে দেখুন আপনারা, কেমন করছে দেখছেন। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো মল রোড থেকে আমরা শপিং এর অনেক কিছু জিনিস দেখেছি, ওখান থেকে আমরা এখনই ঢুকলাম, কারণ বেশিক্ষণ ঠান্ডার মধ্যে থাকতে পারছি না, প্রচুর ঠান্ডা সিমলায়। তো আমাকে তো ঠিক থাকতে হবে ঘোরার জন্য না, আর তোমাদেরকেও ভিউ দেখানোর জন্য তো আমাকে ঠিক থাকতে হবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, বাইরে আর এন্ড করতে পারলাম না, তাই ঘরেই করছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার চট জলদি করে দাও। আর আরো অনেক নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি আবার আসছি। টাটা।